হ্যালো বন্ধুরা, আমি সুকুমার এসএম পলিটিক্স ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব যে 18 দিন বয়সে যদি ফার্মের মুরগিতে ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি কি করবেন, বা আপনার কি করণীয়, বা আপনি কি মেডিসিন ইউজ করবেন, বা কী কারণের জন্য বা আপনার কোন ভুলের জন্য আপনার ফার্মের মুরগিগুলোতে ঠান্ডা লেগেছে। তো যে ফার্মটাতে আমরা এসেছি এটা এক দাদাভাইয়ের ফার্ম। তো এই দাদাভাইয়ের এই ফার্মে মুরগিগুলোতে ইকোলাই আছে এবং কক্সি আছে এবং সাউন্ড আছে, তিনটি রোগে কিন্তু এই মুরগিগুলো আক্রান্ত হয়েছে। যেহেতু আমাদের ইকোলাই এবং কক্সি সম্বন্ধে পৃথক পৃথক দুটি ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, তাই আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব যে মুরগির ঠান্ডা লাগলে বা সাউন্ড এলে আপনারা কি করবেন, বা আপনাদের কোন ভুলের জন্য আপনাদের এই ফার্মের সাউন্ড এসেছে বা ঠান্ডা লেগে যায় মুরগিতে। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আর যদি এই ইকোলাই এবং কক্সি সম্বন্ধে আপনারা যদি ভিডিওগুলো দেখতে চান, তার জন্য আমি কিন্তু এই ভিডিওর আই বাটনে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো। তো এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে টাচ করে দিন। যখনই কোনো নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব তখনই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেব যে কী কারণের জন্য আমাদের ফার্মের মুরগিতে ঠান্ডা লাগে। তো আমরা সকলেই জানি যে বাচ্চা যখন আমাদের ফার্মে আসে, তো ধরুন যে হ্যাচারি থেকে আমাদের ফার্মে বাচ্চাগুলো এসেছে, তো সেই হ্যাচারিতে যদি সঠিকভাবে ভ্যাকসিনেশন এবং স্প্রে না করে, তার জন্য কিন্তু আমাদের ফার্মের মুরগিতে ঠান্ডা লাগতে পারে। এরপর ধরুন আপনাদের ফার্মের মুরগি চলে এসেছে, মুরগি বাচ্চা চলে এসেছে, সেক্ষেত্রে এবার লেয়ারিং পিরিয়ড 1 থেকে 8 দিন অবধি আমরা যদি ঠিকঠাকভাবে টেম্পারেচার বা পর্দাটা ঠিকঠাকভাবে যদি মেনটেন না করতে পারি, কারণ আমরা সকলেই জানি যে এখন শীত শেষ হচ্ছে এবং গ্রীষ্ম স্টার্ট হচ্ছে। এই টাইমে কোনো টাইম গরম, কোনো টাইম ঠান্ডা, তো এই টাইমে আমাদেরকে 95 ডিগ্রি টেম্পারেচারটা মেনটেন করতে হবে। তো অনেক ফার্মার কি করে, এই টেম্পারেচারটা ঠিকঠাকভাবে ম্যানেজমেন্ট করতে পারেনি, তার কারণের জন্য কিন্তু মুরগিতে ঠান্ডা লাগতে পারে। আর দ্বিতীয়ত আমাদের যে ফার্মের লিটারটা, এটাতে দেখবেন যে অনেক ক্ষেত্রে কী হয়, লিটারটা নষ্ট হয়ে যায় এবং অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়, তার কারণে কিন্তু ফার্মে ঠান্ডা লাগতে পারে। আর আমাদের ফার্মের অনেক ক্ষেত্রে দেখে থাকি যে লিটারটা অনেক শুষ্ক হয়ে যায়, তার জন্য কিন্তু ফার্মে সাউন্ড আসতে পারে। তো এবার ধরুন আপনার ফার্মের মুরগিতে সাউন্ড এসেছে, এবং সাউন্ড এলে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ফার্মের মুরগিগুলোতে সাউন্ড আছে। তো দেখবেন হালকা খিচখাচ করবে এবং হালকা ঝিমা ভাব থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন যে ঝিমা ভাব আছে, এরকম ঝিমা ভাব থাকবে এবং নিঃশ্বাস নিতে দেবেন একটু কষ্ট হবে। আর আপনার ফার্মে যদি মুরগিতে ঠান্ডা লাগে, এবার ঠান্ডা লাগার পরে আমরা অনেক ফার্মারকে দেখে থাকি যে অনেক রকম মেডিসিন ইউজ করে, তারপরে পাখিটা অনেক দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার পরে অনেক রকমের রোগে কিন্তু পাখিটা আক্রান্ত হয়, তারপরে সিআরডি, তারপরে আরডি, তারপরে কিন্তু মর্টালিটি স্টার্ট হয়ে যায় এবং ফার্মার লসের সম্মুখীন হয়। তো প্রথমত আমাদেরকে জানতে হবে যে কী কারণের জন্য মুরগিতে ঠান্ডা লেগেছে, এবং ঠান্ডা লেগে গেলে আমাদেরকে সঠিকভাবে আমাদের যে ডাক্তার বা সুপারভাইজার আছে তাদের পরামর্শ নিয়ে আমাদের কিন্তু সঠিক পদ্ধতিতে ট্রিটমেন্ট করতে হবে। তো এই দাদা ভাই এই মুরগিগুলোতে ঠান্ডা লাগার জন্য দুটো মেডিসিন ইউজ করছে, এবং এই দুটো মেডিসিন ইউজ করে ভালো ফল পেয়েছে, বা অনেক ফার্মার কিন্তু এই মেডিসিনগুলো ইউজ করছে। আমি কিন্তু তাদের সাথে যোগাযোগ করেছি, তারা কিন্তু এই মেডিসিনগুলো সম্বন্ধে আমাকে বলেছে এবং এই মেডিসিনগুলো ইউজ করে ভালো ফল পাচ্ছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যাতে এই মেডিসিনগুলো আপনাদের যদি ফার্মে কোনো মুরগিতে ঠান্ডা লাগে সেক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারেন। তো যেহেতু 18 দিন বয়স, তো এই মেডিসিনগুলো কিন্তু বডি ওয়েট অনুযায়ী কিন্তু ইউজ করতে হয়। তাহলে এই দুটো মেডিসিন হচ্ছে ম্যারিফ্লক্স এবং কলিস্টিন। ম্যারিফ্লক্স আর কলিস্টিন এই দুটো মেডিসিন কিন্তু একসাথে দিতে হবে এবং রাতের জলে দিতে হবে। এবং ধরুন আপনার যেহেতু ফার্মের মুরগিটা 18 দিন বয়স, এবং আপনি প্রথমেই কিন্তু মুরগিটাকে একটা এভারেজ ওয়েট করে নেবেন যে কত গ্রাম ওয়েট আছে। তো এই ফার্মের মুরগিগুলোতে 900 গ্রাম ওয়েট আছে। তো এই 900 গ্রাম বডি ওয়েট অনুযায়ী আপনাকে ম্যারিফ্লক্স দিতে হবে 100 পাখিতে 10 ml ম্যারিফ্লক্স দিতে হবে, এবং কলিস্টিন দিতে হবে 100 পাখিতে 8 গ্রাম। তো এই মেডিসিনগুলো আপনাকে একসাথে রাতের জলে 3 দিন দিতে হবে। তো 3 দিন মেডিসিনগুলো দেওয়ার পরে দেখবেন যে মুরগিগুলো কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় যে আরও 2 দিন এই মেডিসিনগুলো আমরা খাওয়াতে পারবো বা খাওয়ালে আরও ভালো হবে, সেক্ষেত্রে কিন্তু আরও 2 দিন কিন্তু ইউজ করতে হবে। আর যখন এই মেডিসিনগুলো ফার্মে ইউজ করবেন তখন কিন্তু কোনো রকম জলশোধন কিন্তু ফার্মে ইউজ করা চলবে না। তো
তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।